एवरीवन वेलकम टू माय चैनल लर्न फिजिक्स स्लोली। आशा करी तुम्हारा सबाई भलो आछो। आज के प्रतिदिन मत एक अध्याय प्रॉब्लम सेट अन सल्यूशन हाजिर हो गई। से अध्याय हे तड़ित विभव अध्याय अर्थात तड़ित विभव अध्याय इलेक्ट्रिक पोटेंशियल अध्याय आज के प्रॉब्लम सेट अन सल्यूशनगुली कर देव। एखो जरा एर आगे चैप्टरगुल अर्थात तड़ित क्षेत्र और स्थिर तड़ित प्रॉब्लम सेटर समस्त सल्यूशनगुलि देखनी और एखी यूट्यूबे गए टाइप करो लार्न फिजिक्स स्लोली और से चैनल प्लेलिस्ट गए खोजो तुम्हारा स्थित तड़ित हमें तड़ित क्षेत्र अध्याय समस्त प्रॉब्लम सेटर अंकगल पे जा। आजकल तड़ित विभव अध्याय प्रॉब्लम सेट अने सल्यूशनगुलि देखते शुरू करी। एखो जरा चैनल सबसक्राइब करें ता अवश्य चैनल सबसक्राइब कर देवे और हे पास बेल बटन क्लिक कर देवे तुम्हारा नतून नतून भिडियो पे जाए। शुरू कर फार्ष्ट अंक। फार्ष्ट अंकटा कि बोलते तुम्हारे जो एक बिंदुते 100 ईएस तड़िताधान रखा हलो एक एकक धनात्मक आधान के असीम दूरत वही बिंदुर 20 सेंटीमिटार दूरत आनते एक एकक धनात्मक आधान के 10 सेंटीमिटार व्यसान्त विशिष्ट पूर्ण वृत्तपथे घूरिए आनते कि परिमाण कार्य करते हैं। तुम्हारे एक बोए अंकटा देखे नाओ। तुम्हारे बोर हे इटा जेहेतु पुरनो बो पुरो बोर तुम्हारे 3 नम्बर अंकटा कि बोलते जे एक बिंदुते 100 ईएसयू तड़िताधान रखा हलो एक एकक धनात्मक आधान के असीम दूरत वही बिंदुर 20 सेंटीमिटार दूरत आनते एक एकक धनात्मक आधान के 10 सेंटीमिटार व्यासार्ध विशिष्ट पूर्ण वृत्तपथे आनते कि परिमाण कार्य करते हैं जुक्तिसह उत्तर दाओ। तहले ओके तहले फार्ष्ट देखो हमें कि करछि। हमें फार्ष्ट एखाने करछि तहले कृतकार्य फर्मुला हे कि असीम थे जेहतु 20 सेंटीमिटार जो दूरत मन कर लम आ दूरत नहीं जाए तेल फर्मुला हे इनफिनिटी टू बाय क्यू बाय आर स्क्वायर इनटू डी आर। तेल एखे असीम थे कत दूर नहीं आज 20 सेंटीमिटार तेल इनफिनिटी टू 20 और आधान मान दे कत 100 बाय आर स्क्वायर इनटू डी आर समान 100 बाय आर और यहाँ हमें लिमिट कर इनफिनिटी टू 20 समान हो 5 आर्क। यहाँ निश्चय बुझते तुम्हारा ये क्यों आससे कारण फार्ष्टे 100 बाई इनफिनिटी 100 बाई इनफिनिटी मैंने कि सामथिंग बाई इनफिनिटी 0 तो कैंसिल हो जाए माइनस हे कि 100 बाई 20 100 बाई 20 कत है 5 आर्क अतए ये माइनस माइनस प्लस हो गए हे कि तुम्हारे हे 5 आर्क वर्कडाउन होरपर नेक्स्ट हे द्वितीय अंकटी कि बोले जेहेतु एखे कि बस 10 सेंटीमिटार वृत्ताकार पथ परिभ्रमण करा जी जेहतु तड़ित बल एक संरक्षी तो एक बार वृत्ताकार पथ अतिक्रम कर मोट कृतकार्य कत हो शून्य हो तर द्वित क्षेत्र कृतकार्य मान कत हे शून्य होके। तर तुम्हारे द्वित अंकटी कि बोलते ये देखो द्वित अंकटी अर्थात ये बोले तुम्हारे 4 नम्बर अंकटी 5 सेंटीमिटार व्यासार्ध विशिष्ट एक परिवाही गोलकर आधान 20 ईएसयू एर केंद्र थे 10 सेंटीमिटार दूर तड़ित विभव मान कत है। तेल एखे हमें क्यों कर देखो 2 नम्बर सल्यूशन तेल गोलकर बहरे तड़ित विभव फर्मुला की जानी मैं भि समान किऊ बाय आर तेल भि समान हो 20 बाय 10 समान 2 स्टैट वोल्ट। तेल एखे 5 सेंटीमिटार व्यासार्धट विशिष्ट एक गोलक कल्पना करी एखे 20 ईएसयू आधान दे तुम्हें जानते चेहरे गोलकर केंद्र थे 10 सेंटीमिटार दूरे सपोज मन कर पी बिंदुते निर्णय करते हैं तड़ित विभव मान निर्णय करते हैं। तेल एखन तड़ित विभव मान कत आ तुम्हारे 2 स्टैट वोल्ट। ओके तरह 3 नम्बर अंकटी देखो अर्थात तुम्हारे बोए एखे 5 नम्बर अंकटी कि बोलते जो 10 सेंटीमिटार व्यासार्धर एक फापा गोलकार परिवाहर आधान परिमाण प्लस 10 ईएसयू गोलकर भेतरे तड़ित विभव मान कत गोलकर भेतरे तड़ित विभव मान कत। तो हमें तेल एखान एक जिन जानते हैं जो तड़ित विभव जो तुम्हारा अध्याय पढ़े थको जो एक गोलकर गोलकर भेतरे तड़ित विभव मान और गोलकर बहर पृष्ठ तड़ित विभव मान समान है मैं से कन्सेप्ट लिखल कि 3 नम्बर अंकटी देखो 3 नम्बर अंकटी जो गोलकर भेतर तड़ित विभव मान समान गोलकर बहर तड़ित विभव मान समान भि समान किऊ बाय आर समान 10 बाय 10 समान 1 स्टैट वोल्ट। एखे देखो 10 सेंटीमिटार व्यासार्ध एक गोलक कल्पना करी तेज़ प्लस 10 ईएसयू आधान देवा जी जेहतु गोलकर भेतरे तड़ित विभव मान समान गोलकर बहरे तड़ित विभव मान तक कि लिखल भि समान किऊ बाय आर समान 10 बाय 10 समान 1 स्टैट वोल्ट। तर नेक्स्ट 4 नम्बर अंकटी देखो 4 नम्बर अंकटी मैं हम तुम्हारे बोर एखे 6 नम्बर अंकटी एखे 6 नम्बर अंकटी
ছয় নম্বর অঙ্কটি, একটি তড়িৎ ক্ষেত্রের দুই বিন্দুতে বিভবের পরিমাণ 400 ভোল্ট এবং 1000 ভোল্ট, 3×10^-8 কুলম পরিমাণ ধনাত্মক আধান ওই বিন্দু দুটির একটি থেকে অপরটিতে নিয়ে যেতে কী পরিমাণ কার্য করতে হবে। তাহলে আমরা কি করলাম দেখো, চার নম্বর সলিউশন ডাব্লিউ এ বি সমান কিউ ইন্টু ভিভি মাইনাস ভি, অর্থাৎ বিভব পার্থক্য হচ্ছে এখানে একটা, তার জন্য আমরা লিখলাম কি ভিভি মাইনাস ভি, যেহেতু বি বিন্দুতে তড়িৎভাবের মান বেশি এবং এ বিন্দুতে তড়িৎভাবের মান কম, তাই ভিভি মাইনাস ভি সমান হচ্ছে আধানের মানটা বসিয়ে দিলাম 3×10^8 ইন্টু ভিভি আধানের ভোল্টের মান কত 1000 ভোল্ট এবং ভি এর ভোল্টের মান হচ্ছে 400 ভোল্ট, তাই এখান থেকে তোমাদের মান আসছে কত কৃতকার্যের মান 18×10^-6 জুল। ওকে, এরপর পাঁচ নম্বর অঙ্কটি হচ্ছে তোমাদের এখানকার বইয়ের 7 নম্বর অঙ্কটি, পুরনো বইয়ের, কী বলছে যে দুটি বিন্দু আধান 12 মাইক্রোকুলম এবং 8 মাইক্রোকুলম পরস্পর 10 সেন্টিমিটার ব্যবধানে আছে, তাদের আরও 4 সেন্টিমিটার কাছাকাছি আনতে কৃতকার্যের পরিমাণ নির্ণয় করো। তাহলে ফার্স্ট দুটি বিন্দু আধান 12 মাইক্রোকুলম এবং 8 মাইক্রোকুলম পরস্পর 10 সেন্টিমিটার ব্যবধানে আছে। তাহলে এখানে আমরা কী করলাম যে দেখো, এখানে আমরা কী করেছি, পাঁচ নম্বর সলিউশনটা 10 সেন্টিমিটার ব্যবধানে অবস্থিত আধান দ্বয়ের মধ্যবর্তী তড়িৎ শক্তি, তাহলে কী হচ্ছে আমরা ডাবল ওয়ান সমান বের করলাম ক্যাপিটাল কিউ স্মল কিউ বাই 4π ε0 ×r সমান ক্যাপিটাল কিউ স্মল কিউ বাই 4π ε0 ×r হচ্ছে কত এখানে 10×10^-2 জুল। এরপর এখানে কী বলেছে যে তোমাদের নেক্সট ক্ষেত্রে তাদের আরও 4 সেন্টিমিটার কাছাকাছি আনতে কৃতকার্যের পরিমাণ কত হবে। তাহলে আমরা এখানে পরবর্তীতে 10×-4 অর্থাৎ 6 সেন্টিমিটার ব্যবধানে অবস্থিত আধান দ্বয়ের মধ্যে তড়িৎ শক্তি W2 সমান ক্যাপিটাল কিউ স্মল কিউ বাই 4π ε0 ×6×10^-2 জুল। তাহলে অতএব কৃতকার্য সার আমরা কী করছি W=W2-W1, তাহলে আমরা এখানে W2 এর মান বসিয়েছি, W1 এর মান বসিয়েছি, দিয়ে এখান থেকে আমরা ক্যাপিটাল কিউ স্মল কিউ বাই 4π ε0 ×10^-2 কমন এসছে, তাহলে এখানে ব্র্যাকেটে তোমাদের থাকছে 1/6 - 1/10। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে তোমাদের ওয়ার্ক ডান বা কৃতকার্যের মান আসছে 5.75 জুল। বোঝা গেল? এরপরের অঙ্কটা দেখো 6 নম্বর, অর্থাৎ তোমাদের পুরোনো বইয়ের অঙ্কটা হচ্ছে 8 নম্বর অঙ্কটা, নতুন বইয়ের 6 এবং পুরোনো বইয়ের 8 নম্বর অঙ্কটি দেখো যে 1.2×10^4 ভোল্ট মিটার প্রাবল্য বিশিষ্ট তড়িৎ ক্ষেত্রে 2×10^-20 কুলম/মিটার দ্বিমেরু ভ্রামক বিশিষ্ট একটি তড়িৎ দ্বিমেরুকে 180 ডিগ্রি ঘোরাতে কত কৃতকার্য করতে হবে। তাহলে আমাদের তো এটা ডিরেক্ট ফর্মুলা আছে যে W=, কৃতকার্য সমান W=P×1-cos θ। থিওরিগুলো কিন্তু আগে পড়তে হবে, অবশ্যই যারা ভিডিওটি দেখবে তারা কিন্তু এই তড়িৎবিভব অধ্যায়টি ভালোভাবে পড়বে, নাহলে কিন্তু অঙ্ক বুঝতে পারবে না, কারণ এগুলো সমস্ত ডিরেক্ট ফর্মুলা তুলে নেওয়া হয়েছে। তাহলে W সমান আমরা P এর মানটা বসিয়ে দিলাম 2×10^-20 এবং তড়িৎ প্রাবল্যের মানটা বসিয়ে দিলাম এবং থিটার মান হচ্ছে কত 180 ডিগ্রি, তাহলে এখান থেকে তোমাদের কার্যের মান আসছে 4.8×10^-16 জুল। বোঝা গেল? এরপর আমরা 7 নম্বর অঙ্কটি করব। 7 নম্বর অঙ্কটি মানে হচ্ছে তোমাদের বইয়ের পুরনো অঙ্ক হচ্ছে 10 নম্বর অঙ্ক। 10 নম্বর অঙ্কটি কী বলছে দেখো যে 1 মাইক্রোকুলমের একটি স্থির আধান থেকে 1 মিটার দূরে 2 গ্রাম ভর বিশিষ্ট এবং 1 মাইক্রোকুলম আধানের একটি কণাকে রাখা হলো, কণাটিকে ছেড়ে দেওয়া হলে এটি বিকর্ষিত হবে স্থির আধান থেকে যখন কণাটি 10 মিটার দূরে, তখন কণাটির বেগ কত। তাহলে এখানে আমরা কী করলাম যে কৃতকার্য, তাহলে প্রথমে দুই বিন্দুতে যেহেতু দুই রকম আধান আছে তাই আমরা কী করলাম কৃতকার্য সমান বের করলাম W=Q1×Vv-Va সমান Q1×-Ra2Rb 1/4π ε0 Q2/r²×dr। এবার Q1 এর মানটা বসিয়ে দিলাম, ১×10^-6 × 10^Ra দূরত্বে এটার মান হচ্ছে কত 9×10^9 × Q2 ১×10^-3 ÷ r² ×dr সমান 9×1/r, এটা আমরা ইন্টিগ্রেশন করছি 10 টু 1, তাহলে এখানে কত আসছে 81/10 জুল। আবার আমরা জানি কি কৃতকার্য সমান বস্তুর গতিশক্তির পরিবর্তন, তাই WeV সমান ½mv² অর্থাৎ 81/10 সমান ½m×v² অর্থাৎ ভি সমান এখানে তোমাদের আসছে 90 মিটার/সেকেন্ড। বোঝা গেল? এরপরের অঙ্কটি আমরা করবো 8 নম্বর অঙ্কটি। 8 নম্বর অঙ্ক মানে এখানে তোমাদের বইয়ের পুরোনো বই অঙ্কটা মনে হয় দেওয়া নেই,
পুরনো বইয়ে অঙ্কটি দেওয়া নেই। তাহলে এখানে দেখো 8 নম্বর অঙ্কটি কি বলছে, যে একটি আধানকে সরলরেখা বরাবর একটি আধান 20 × 10⁻⁹ কুলম্ব আধানকে এ থেকে বি বিন্দুতে নিয়ে যাওয়া হলে কৃতকার্যের মান কত হবে, এবং সেক্ষেত্রে সেই বস্তুটিকে যে আমরা নিয়ে যাচ্ছি সরলরেখা বরাবর তার বেগ কত হবে। আমাদের এই অঙ্কটা মনে হয় প্রবলেম সিট 2-এর, এগুলো তোমাদের দেওয়া নেই। ঠিক আছে, এখানে অঙ্কটা কি বলে দিচ্ছি তোমাদের আমি, এখানে তোমাদের অঙ্কে কোশ্চেন এটা দেওয়া আছে এবং এখানে বলা হয়েছে যে 2 × 10⁻⁹ কুলম আধানের, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যারা 8 নম্বর কোশ্চেনটা দেখছো, 2 × 10⁻⁹ কুলম আধানকে সরলরেখা বরাবর এ থেকে বি বিন্দুতে যদি নিয়ে যাওয়া হয় তাহলে তার বেগ কত হবে। তাহলে আমরা বিভব ভি এর ফর্মুলা কী জানি, 1/4πε0Q/R। তাহলে প্রথম আমরা কী করছি, এ বিন্দুতে নিয়ে আসছি, তার জন্য কৃতকার্য কত হচ্ছে 9 × 10⁻⁹, এটার মান বসালাম, ইন্টু 3 × 10⁻⁹। এখানে দেখতে পাচ্ছ এই আধানটাকে যখন আমরা এখান থেকে এ বিন্দুতে নিয়ে যাব তখন এই আধানের মধ্যে দূরত্ব কত, 1 সেন্টিমিটার, তার জন্য আমরা এখানে লিখলাম 3 × 10⁻⁹ ডিভাইড বাই 1 × 10⁻² মিটারে নিয়ে যাচ্ছি। প্লাস এবার কী করছি আমরা, এই আধানটাকে যখন আমরা আবার এ বিন্দুতে নিয়ে আসছি তাহলে -3 × 10⁻⁹ ডিভাইড বাই 2 × 10⁻² তাহলে এখান থেকে আসছে তোমাদের 1.35 × 10³ ভোল্ট। নেক্সট দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে কি, ভিভি সমান 9 × 10⁻⁹ ইন্টু, এবার এখানে কী হচ্ছে এই আধানটাকে আমরা কী করছি, এই আধানটাকে আমরা বি বিন্দুতে নিয়ে আসছি এবং এই আধানটাকে আমরা বি বিন্দুতে নিয়ে আসছি। তাহলে এখানে 3 × 10⁻⁹, এবার এখান থেকে বি বিন্দু দূরত্ব কত, 2 সেন্টিমিটার, তাহলে 2 সেন্টিমিটার এটাকে যদি মিটারে নিয়ে যায় তাহলে 2 × 10⁻² প্লাস -3 × 10⁻⁹ ডিভাইড বাই 1 × 10⁻² সমান -1.35 × 10³ ভোল্ট। এবার তাহলে কৃতকার্য ফর্মুলা হচ্ছে WBA সমান Q × VA - VB। তাহলে এখানে আমরা ক্যাপিটাল সেই আধানটা মান লিখে নিলাম যে আধানটাকে সরানো হচ্ছে এ থেকে বি বিন্দুতে, 2 × 10⁻⁹ সমান এখান থেকে ক্যালকুলেট করে আসছে তোমাদের 5.4 × 10⁻⁶ জুল। তাহলে আমরা জানি কৃতকার্য সমান গতিশক্তির পরিবর্তন, তাহলে WBA সমান ½mv² এবং এখানে যেহেতু কোনো কার্য হচ্ছে না তাই 0, তাহলে এখান থেকে ভি এর মান আসছে 46.5 মিটার/সেকেন্ড। এরপর 9 নম্বর অঙ্কটি দেখো, তোমাদের বিভব পার্থক্য দেওয়া হয়েছে 1800 ভোল্ট, তাহলে আমরা এটাকে ESUতে ট্রান্সফার করলাম, তাহলে 1800/300 ESU ভোল্ট। তারপরে তাহলে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য মানে আমরা জানি, যারা এই চ্যাপ্টারটি পড়েছো তারাই বুঝতে পারবে, তা না হলে কিন্তু বুঝতে পারবে না। তাহলে তড়িৎ ক্ষেত্র প্রাবল্য E সমান ΔV/d সমান এখান থেকে আসছে 3 ডাইন/ESU। তারপর নেক্সট 10 নম্বর অঙ্কটি দেখো, 10 নম্বর অঙ্কটি কী বলছে, যে বিভব পার্থক্য ΔV সমান ED, তাহলে ই এর মান তোমাদের দেওয়া আছে, ডি এর মান দেওয়া আছে, তাহলে এখান থেকে আমরা বিভব পার্থক্য নির্ণয় করছি 900 ভোল্ট। দেন 11 নম্বর অঙ্কটা দেওয়া আছে কি, যে কোনো একটা স্থানে তড়িৎ প্রবলের মান দেওয়া আছে 20 এবং কোনো স্থানে তড়িৎ বিভবের মান দেওয়া আছে 10, তাহলে সেখান থেকে সে আধানের উপর কত বল প্রয়োগ হবে। তাহলে এখানে আমরা শর্ত অনুসারে লিখছি কি, তড়িৎ প্রবল এটা হচ্ছে 11 নম্বর অঙ্ক, তড়িৎ প্রবল E সমান 1/4πε0×Q/R² সমান 20, তড়িৎ বিভব V সমান 1/4πε0×Q/R সমান 10। তাহলে আমরা কী করলাম, 2 নম্বর ইকুয়েশনকে 1 দিয়ে ভাগ করছি, তাহলে R সমান পাচ্ছি কত, 0.5 মিটার। তাহলে এখান থেকে আমরা পাই যে কোনো একটা আধানের মান বের করতে পাচ্ছি, Q সমান হচ্ছে 10 × 4πε0×R সমান হচ্ছে 5.56 × 10⁻⁹ কুলম্ব। অর্থাৎ তোমাদের এখানে কোশ্চেন, যে কোনো একটি স্থানে তড়িৎ প্রবল মান 20 দেওয়া আছে, তড়িৎ বিভবের মান 10 দেওয়া আছে, তাহলে সেই স্থানে যে কোনো আধানের মান নির্ণয় করো। তার জন্য আমরা এই দুটো ইকুয়েশনকে ভাগ করে R এর মান বের করলাম, সে আরকে কাজে লাগিয়ে আমরা আধানের মান বের করলাম 5.56 × 10⁻⁹ কুলম্ব। এরপরে তোমাদের লাস্ট যে অঙ্কটা আছে সে অঙ্কটা দেখো, 8 × 10⁻⁶, এখানে তোমাদের পুরনো বইয়ের 14 নম্বর অঙ্কটি, সেটি যে ভি এককে তড়িৎ বিভব মিটার একক দূরত্বে এক্সের সঙ্গে ভি সমান 5+4x² সম্পর্কযুক্ত, x সমান 0.5 মিটার অবস্থানে 2 × 10⁻⁶ কুলম্ব মানযুক্ত একটি ঋণাত্মক আধান কত বল অনুভব করবে। তাহলে এখানে আমরা কী করলাম দেখো, 12 নম্বর অঙ্কটি, x সমান 0.5 দিয়ে তড়িৎ প্রবল, আমরা এই ফর্মুলাটা জানি, তোমরা এই চ্যাপ্টারটি যারা পড়েছো তারা বুঝতে পারবে নিশ্চয়ই, E সমান -dvdx এরকম একটা সম্পর্ক আছে। তাহলে আমরা কী করলাম, -dvdx অফ ভি এর মানটা বসিয়ে দিলাম 5+4x². এবার আমরা এটা এক্সের সাপেক্ষে অবকরণ করছি, তাহলে এটা ধ্রুবকের জন্য অবকরণের মান কত, 0 হয়েছে, তাই এটা লিখলাম না। তাহলে এটা টোটাল 4x² করলে কত হবে, -8x, এবার এখানে -8 × আমরা এক্সের মান বসিয়ে দিলাম 0.5, তাহলে এখান থেকে আসছে তোমাদের তড়িৎ প্রবলের মান -4 নিউটন/কুলম্ব। তাহলে ক্রিয়াশীল বল কত হচ্ছে, F = আমরা জানি কিউই, তাহলে কিউ এর মান -2 × 10⁻⁶ × ই এর মান হচ্ছে -4, তাহলে এখান থেকে ক্রিয়াশীল বল আসছে 8 × 10⁻⁶ নিউটন।
তাহলে এই পর্যন্ত তোমাদের প্রবলেম সেট ওয়ানের টোটাল 12টি অঙ্ক ছিল, 12টি অঙ্ক করে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখবে বা দেখছো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এর পরবর্তী ভিডিওর জন্য তোমরা ওয়েট করো, হয়তো কাল বা পরশু দিনের মধ্যে আমি প্রবলেম সেট 2 এর তড়িৎ বিভব অধ্যায়ের প্রবলেম সেট 2 এর অঙ্কগুলি আপলোড করব। সবাইকে ধন্যবাদ।